হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে নিয়ে আসছি কয়েনভার্স। তো এই সাইটটায় কীভাবে কাজ করে এবং এখান থেকে কীভাবে উইথড্র দেওয়া যায়, কীভাবে আপনি ডিপোজিট করবেন, অল্প পরিমাণ কিছু ডিপোজিট করে কাজ করবেন, তাহলে আপনি কিন্তু পেমেন্ট পেয়ে যাবেন। যাই হোক, তা আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য অনেক মূল্যবান একটা ভিডিও হতে যাচ্ছে, আর 100% রিয়েল সাইট কয়েনভার্স। তো যাক, এখানে অল্প পরিমাণে $1 বা $2 আপনি ইনভেস্ট করেই আপনি কিন্তু উইথড্র দিতে পারবেন। তো যাই হোক, আজকে আমার ভিডিও শুরু করার পূর্বে বলে রাখি, আপনারা যদি এখনও আমার চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব না করে থাকেন অথবা নতুন কোনো ভিউয়ার্স হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন চাপুন এবং অল বাটন প্রেস করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, শুরু করা থেকে আজকে ভিডিওতে হচ্ছে আমি কয়েনভার্স। তো এখানে দেখেন, তো আমার বার্ডসের সংখ্যা কতগুলো আমি এখানে ইনকাম করে করছি, 47টা বার্ডস আছে। হ্যাঁ, তো এই প্রতি ঘন্টা একটা করে ডিম দেয়, এরকম আছে হলো 20টা। প্রতি ঘন্টা 5টা ডিম দেয়, এরকম আছে 20টা। তারপর এটা প্রতি ঘন্টা 55টা ডিম দেয়, এরকম আছে 5টা। প্রতি ঘন্টা 277টা ডিম দেয়, এরকম আছে 2টা। তো এগুলো আমি কিন্তু এখান থেকে ইনকাম করেছি, আমি কিন্তু ইনভেস্ট করি নাই। তো যাই হোক, এখন আমি $1 ইনভেস্ট করব। তো সেটা কীভাবে করে? পেয়ার থেকে আমরা উইথড্র দেবো পেয়ারে, এবং ওই পেয়ার থেকেই কিন্তু নিয়ে আসবো। যাই হোক, কেন আমি ইনভেস্ট করতেছি? কারণ $1 $2 মিনিমাম আপনি ইনভেস্ট না করলে এখান থেকে পেমেন্ট পাবেন না। যাই হোক, তো এখন আমি কি করব? এখান থেকে উপরে যেটা অ্যাড ফান্ডস, এটা হচ্ছে আমাদের এই ফান্ডটা দিয়ে আমরা হচ্ছে পাখি কিনতে হবে। আর এই যে উইথড্র ফান্ডস, এই ফান্ড যত হবে এটা আপনি উইথড্র দিতে পারবেন। এটা 400-র উপরে হলেই আপনি উইথড্র দিতে পারবেন। তাহলে 1439 আছে। যাই হোক, আর অ্যাড ফান্ডস অর্থাৎ ডিপোজিট করবে, এটা উপরেরটা হচ্ছে কি ডিপোজিট। এখানে একটা ক্লিক করলাম। আচ্ছা, ক্লিক করে আমি $1 এখান থেকে উইথড্র করব। তো আমি দেখাই, আমার পেয়ার ব্যালেন্স আছে $1.48, প্রায় $1.5 আছে। আমরা $1 দেবো। ওকে, এখানে একটা ক্লিক করে দিলাম, এই দেখেন চলে আসছে। তো $1 এটা পারচেস। দেখেন কোথা থেকে দিবেন, আপনি বলছে পেয়ার। ওকে, দেখেন কি বলছে, কয়েনভার্স এরা রিসিভেন্ট কমেন্টস এই সেই দিয়ে দিছে। ওকে, অর্ডার আইডি $1, তাই না? পেয়ার ইউএসডি। ওকে, টোটাল 1.1 সেন্ট করবে। তো এটা কনফার্ম করে দিলাম। তো একটু অপেক্ষা করবেন। ওকে ওকে, ডলার আছে, কনফার্ম। ওকে, দেখেন, ওকে কনফার্ম করে দিলাম, সাকসেস। আচ্ছা, নিউ সাকসেসফুল পারচেজ চলে আসছে। আরিফুল, ইউ হ্যাভ সাকসেসফুল পারচেজ গোল্ড কয়েন্স। ওকে, গ্রেট। ওকে, দেখেন এই যেখানে বেড়ে গেছে কত, এই সঙ্গে সঙ্গে চলে আসছে। আমার পেয়ারে একটু যাই, পেয়ারে এখন একটু রিফ্রেশ করি, দেখেন কত। আমার 47 সেন্ট থাকার কথা, দেখেন এই শুধু 47 সেন্ট আছে। ওকে, তার মানে মুহূর্তের মধ্যে নিয়ে গেছে। ওকে, তো এখন পেয়ার থাকে এরকম, আমরা আবার উইথড্র দেবো কিন্তু। ওকে, তো চলে আসছে এখানে, আমি এটা কেটে দিই, একটা থাক। ওকে, 9210 এই চলে আসছে। এখানে কিন্তু ছিল কত, 3000 সামথিং ছিল না, কত ছিল? হ্যাঁ, যাই হোক, আপনার 8000 সামথিং চলে আসছে। ওকে, এখন দেখেন এটা কিন্তু আমি দিয়ে দিলাম। ওকে, তো এখন এই 9210 আমি এখান থেকে পাখি কিনবো, পাখি আমাকে কিনতে হবে। ওকে, পাখি, এখন কোন পাখিটা কেনা যায়? দেখেন, এটাও কিনতে পারি, এটাও কিনতে পারি। 9000 আছে না? তাহলে আমি দেখি কোনটা 9000-এর মধ্যে 7500 দিয়ে একটা কিনি। প্রতি ঘন্টায় 77টা দিবে। ওকে, ক্লিক দিয়ে দিলাম, দেখেন কেনা হয়ে গেল। এখানে আছে 1710। ক্লিয়ার, 1710। আমি কোনটা কিনতে পারি? এটা 1500, তাই 1500-র আর একটা কিনতে পারি, এটাও কিনি। ওকে, থাকলে কত আর 210। আর দেখি কোনটা কেনা যায়, 210, এই একটা কিনি। ওকে, সব কিনে ফেললাম পাখি, দেখি কি হয়। আর থাকে কত, 60 হলে এখান থেকে একটা কিনি, থাকে কত, 25। তো আমাদের দিকে ওয়্যার হাউসে কতটা ডিম আছে আমরা একটু দেখে নেই। 36টা ডিম আছে। ওকে, কালেক্ট 36 ডিম, আগের কিছু ছিল, সেল ডেক ডিম কিছু বিক্রি করে দেখে আর একটা কেনা যায় কিনা। আচ্ছা, সেল দিয়ে দিলাম। ওকে, দেখেন 51 হয়ে গেছে, এই যে 51।
তাহলে আমি আরও পাখি কিনতে পারবো। দেখা যাক কোনটা কেনা যায়। এই 35 দিয়ে একটা কিনলাম। পাখি কেনার কোনো শেষ, যত খুশি তত পাখি কিনবেন, পাখি কিনলে ডিম দিবে। টোটাল 52টা পাখি হয়ে গেল, এখন 16টা আছে। যাক, এখন আমরা দেখি উইথড্রটা দেওয়া যায় কি না। ওকে, উইথড্র ফান্ডে একটু ক্লিক করি, দেখা যাক। তো উইথড্রটা আমি পেয়ারে নিব। তো পেয়ারে নিতে হলে আমার আছে কত, 1451। তা আমি এখানে দেবো 1451। ওকে, দেখেন ওয়ালেট এত, এখানে আমার ওয়ালেটটা দিতে হবে। পেয়ারের ওয়ালেটটা আমি নিয়ে আসি, যেটা এটা কপি করে নিয়ে এসে এখানে বসাই দিলাম, পেস্ট। হ্যাঁ, P10 43 40 কি বলছে, P10 43 40 8222, P10 43 40 8222। ওকে, দিয়ে দিলাম। এটা আমার 17 সেন্ট আর কি। তো দেখি অর্ডার প্রুফ পে অফ দিয়ে দিলাম, দেখি কি বলে তারা। একদম লাইভ কিন্তু পেমেন্ট দিয়েছে, সাকসেসফুলি পেইড, সঙ্গে সঙ্গে পেমেন্ট যাওয়ার কথা। আমার এখানে ব্যালেন্স কিন্তু 13 সেন্ট। দেখেন আমি $1 ইনভেস্ট করার সঙ্গে সঙ্গে উইথড্র দিলে, এতদিন কিন্তু আমার উইথড্র দেয় নাই। একদম আপনার লাইভ দেখাচ্ছি যে কীভাবে উইথড্র। দেখেন আমি 47 সেন্ট আছে, আমাকে রিফ্রেশ করবো, সঙ্গে সঙ্গে আসার কথা। দেখা যাক, আল্লাহ ভরসা, দেখে আসে কিনা। তো এখনও আসে নাই, আমরা একটু ওয়েট করি, দেখি কতক্ষণ পরে আসে। চলে আসবে ইনশাল্লাহ। 47 সেন্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তা আমি পেমেন্টটা পাওয়া মাত্র আমি একটা রিফ্রেশ এখানে দিয়ে দিই, রিসেন্ট। ওকে, ওকে, তাহলে এখন আমরা একটু করি। ওকে, 17 সেন্ট, এটা সাকসেস, এখানে সাকসেস দেখাচ্ছে কিন্তু। ওকে, আমার মনে হয় যে সঙ্গে সঙ্গে যাওয়ার কথা। আচ্ছা যাক, আমরা একটু ডেইলি বোনাস একটু দেখে আসি কিছু আছে কিনা। ওকে, গেটে বোনাস, একটা বোনাস আছে, আমরা বোনাসটা নিয়ে নেই। এখানে কোনো কাজ নেই, প্রতিদিন খালি ডিম বিক্রি করবেন। 36টা কয়েন আমরা পেয়ে গেলাম। প্রতিদিন এই কী করবেন, ডেইলি বোনাসে 2 ঘন্টা পর পর ক্লিক করবেন। হোয়াইট হাউসে একটা ক্লিক করে ডিম আছে কিনা দেখবেন। ডিমগুলো প্রতিদিন 58টা এগ হয়ে গেল আবার, দেখছেন? এত পাখি আমার এখানে, পাখিগুলো খালি ডিম দেয়। এই ডিম বিক্রি করে কিন্তু আমি ডলার করে ইনকাম করছি। যাই হোক, আমরা একটু পেয়ারে একটু যাব, আবার একটু যাব, দেখি ওখানে সাকসেস দেখাচ্ছে, এখানে আসার কথা, দেখি কি বলে তারা। আচ্ছা, আমরা একটু লগ আউট করে আবার ঢুকবো, দেখি আমার পেয়ারটা একটু ঢুকবো, আবার পেয়ারে যাচ্ছি। এই যে দেখেন চলে আসছে, 47 সেন্ট ছিল, এখন 64 সেন্ট হয়ে গেল, আর 17, 47 কত দেখেন, 47 64, সঙ্গে সঙ্গে পেমেন্ট পেয়ে গেলাম। দেখেন একদম 100% রিয়েল সাইড। দেখেন 64 সেন্ট, আপনার ছিল 47 সেন্ট, এখন হয়ে গেল কত, 64 সেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন, যাই হোক 100% রিয়েল কিন্তু সাইটটা দেখেন, একদম আপনাদের সামনাসামনি কিন্তু পেমেন্ট দিয়ে দিলাম। ওকে, তো আজকে পর্যন্ত যাবার আগে বলে রাখি, আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে খুব দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থেকে বেল আইকন চাপুন এবং অল বাটন প্রেস করুন, তাহলে কিন্তু এই ধরনের রিয়েল সাইটগুলো আপনারা পেয়ে যাবেন। আর আপনারা কমপক্ষে $1 বা $2 ইনভেস্ট না করলে কিন্তু উইথড্র পাবেন না। এই দেখেন সঙ্গে সঙ্গে উইথড্র। তো এখন এই সাইটে আমি আরও ভালোভাবে কাজ করবো। আপনারা কীভাবে এই সাইটে, এই কয়েন বার্ডস এই সাইটটা কীভাবে আপনারা জয়েন করবেন, কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে কাজ করবেন, এরকম একটা আগে ভিডিও ছিল। তো সেই ভিডিওটা আমার ছিল, তো সেই ভিডিওটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এই সাইটের রেফারেল লিঙ্কটা দিয়ে দেবো। আপনারা কিন্তু সেই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। এবং এই দেখেন কতটা রিয়েল সাইট, সঙ্গে সঙ্গে আমার উইথড্র দিয়ে দিয়েছে 17 সেন্ট। ওকে, আমি কিন্তু একদম লাইভ দেখাই দিলাম। ওকে, তো যাই হোক আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।